তো এয়ার অ্যাম্বুলেন্সের সকল সাপোর্ট আছে না? এটা তো করতে পারি আমরা। এটা কি ডাবল ইঞ্জিন? অনেক খরচ। এটা ডাবল ইঞ্জিন, ডাবল খরচ হয়ে যাবে। এটা ডাবল দুই পাখা না? দুই পাখা। এটা এই জন্য বেল 230। এটা চার পাখা, এটার জন্য বেল 430। এটা বেল 230 না? এটা কতজন যেতে পারে? এটা 6 জন। দেখি এটা খুলে তো। 6 জন। এটা কি পাইলট 2 জন না? পাইলট 2 জন, ডাবল ইঞ্জিন এবং ডুয়াল পাইলট, ডুয়াল ইঞ্জিন। 6 জন যেতে পারে। এই হচ্ছে এই পাশে 3 জন, এই পাশে 3 জন। এবং এটা মজা হচ্ছে এটা কাপাকাপি করে কম এবং খুব স্পিডে যায়। এটা ঘন্টায় কত নটিক্যাল মাইল যেতে পারে? 120। 120। আর ড্রাগনটা সেম সেম ইয়েতে। সামনে পাইলট হচ্ছে, পাইলট বাদেই 3 জন, 7 জন যেতে পারে এটা। তারপর সব থেকে বড় হচ্ছে এটা। তো ওইটার থেকে এইগুলোতে বসে মজা, কারণ হচ্ছে মানে দেখা যায় ভিউগুলো সব ইয়ে করা যায়, চারদিকে গ্লাস। এটা বসে মানে প্রাকৃতিক দৃশ্যগুলোকে সব থেকে ভালো মতো উপভোগ করা যায়। জহির ভাই, আমাদের লাগেজ সংক্রান্ত ব্যাপারগুলো নিয়ে বেশ একটা ভালো ইস্যু হয়। আমাদের তো 4 সিটের হচ্ছে বেশি যাত্রী, ওনাদের একটু লাগেজের এটা একটু দেখায়। আমাদের হচ্ছে হেলিকপ্টারে 4 সিটের মানে ছোটোটার একটু মানে প্রথম ইয়েটা দেখে ছোটোটার। আমাদের অনেক প্রবাসী, তো প্রবাসীরা হচ্ছে লাগেজ নিয়ে আমাদেরকে বেশ মানে ইয়ে করেন যে আমরা আসলে লাগেজ কেন অ্যালাউ করি না। কিন্তু আসলে আমি তাদেরকে বুঝাইতে পারিনি যে লাগেজটা নেওয়ার মতো জায়গা নেই। আসলে হেলিকপ্টার তো ছোট জিনিস, ছোট। এবং হেলিকপ্টার আসলে হচ্ছে এটা তো মালবাহী কোনো গাড়ি না, এটা হচ্ছে ভিআইপি একটা বাহন। তারপর আমরা চেষ্টা করি যেহেতু আমাদের সম্মানিত প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা আসেন অনেকদিন পরে, তাদের মালামালগুলো যাতে নিতে পারেন। এই হচ্ছে আমাদের হেলিকপ্টার একটা এমন জিনিস, এটা ওয়েট ব্যালেন্সে তো এটা মানে ওয়েটের ব্যাপার জন্য একটা 2 জন 4 জন প্যাসেঞ্জার যদি যায় তার সাথে কতটুকু লাগেজ। এই যে এটা দেখি, এটা জৈব একটু হাত যদি ধরে এখানে এক হাতের মতো এই ইয়েটা সাইজে হচ্ছে এটা। এখানে 2 থেকে 3টা জৈব একটু মানে এখানে নবী ভাই একটু হাত দিলে ওখানে দেখা যাবে যে কতটুকু লম্বা এখানে। এখান থেকে এই দেখেন একটা মানে মাথাও ঢুকে না, খুবই অল্প জায়গায় এখানে। এটা মোটামুটি 2 থেকে 3টা হ্যান্ড লাগেজ ইউজ করা যাবে এবং তাও বেশি নেওয়া যাবে না। তাও মাপ হচ্ছে আপনার হচ্ছে সাইজে আপনার এখানে ঢুকতে হবে। ভিতরে তো আপনার হচ্ছে জায়গা আছে, কিন্তু বাইরে যে ঢুকার মতো জায়গা হচ্ছে আপনার লম্বায় হচ্ছে এদিকে আমরা 1 হাত যদি ধরি, এদিকে আমার 1 হাত হবে, উপরে হচ্ছে আপনার 1.5 হাত। মোটামুটি এটা হলো ইয়ার উপরে ওয়েট এবং ব্যালেন্সের ব্যাপার। যদি 4 জন প্যাসেঞ্জার থাকে তাহলে হেভি লাগেজ নেওয়া যাবে না। যদি প্যাসেঞ্জার, এটা যেহেতু হেলিকপ্টার এটা একটা হালকা যান, এমন না হেভি, এটা লাইট ইমার্জেন্সি ইয়া করার জন্য দ্রুত কোনো শুধু লাগেজ বা লোড ক্যারি করার জন্য এই হেলিকপ্টার জাস্ট হ্যান্ড ব্যাগেজ থাকলেও ওইগুলো নেওয়া যেতে পারে। কিন্তু এমনি হ্যান্ড ক্যারিগুলো ইউজ করতে পারো। 7 to 8 কেজি 2-3টা হ্যান্ড ক্যারি নেওয়া যাবে। কিন্তু তার সে বড় এগুলো তো কার্গো বিমান হয়ে গেল। নবী ভাই তো আজকে একদম বাস্তবে দেখেন, আমাদের প্রবাসীরা বুঝতে চায় না। তারা অনেক সময় বলে যে আমরা কেন হচ্ছে লাগেজ বেশি করে নেওয়ার মতো ইয়া করি না। আসলে হেলিকপ্টার তো হচ্ছে, ধন্যবাদ হাসান ভাই আপনাকে এই প্রশ্নটা আমাকে করার জন্য। আসলে হেলিকপ্টারটা হচ্ছে ইমার্জেন্সি জিনিস বা শখের একটা যাতায়াত ব্যবস্থা। তো এটা ব্যাগেজ হিসাব করতে গেলে আসলে আমরা এটা সার্ভিসটা পাবো না, কারণ এটা অনেক এক্সপেন্সিভ জিনিস। এটার মধ্যে প্লেস তো নাই বললেই চলে। তো আপনি হ্যান্ড ব্যাগের যেগুলো 7 কিলো 8 কিলো এগুলো তো নেওয়া যায়, 3-4টা নেওয়া যায় যদি প্লেস আমি দেখলাম এটার ভিতর। কিন্তু আমরা যে ওখান থেকে 30 কেজি বড় লাগেজগুলো এগুলো দিয়ে সম্ভব না। এগুলো আমাদের বুঝতে হবে। যদি এগুলো হয় আপনি চলে গেলেন, আপনাকে কার্গো দিয়ে, আপনাকে এসে পরিবহন দিয়ে আপনাকে না, এটা আমাদের নিজস্বই আছে। ওইটা ইয়ে করলে আমরা বললাম আমাদের গাড়ি আছে, গাড়িতে বাইরে পাঠিয়ে দিই। এটা এক্সট্রা আপনার 5,000 টাকাই আসে। করে চলে গেলাম আমি, আপনি পরে আমার ব্যাগেজগুলো আপনি পাঠিয়ে দিলেন, তাহলে আমাদের জন্য এটা সুবিধা হয় আর কি। কিন্তু আমরা যে হেলিকপ্টার করে ব্যাগেজ নিয়ে যাব এটা কিন্তু হয় না। এটা হলো ইমার্জেন্সি জিনিস। সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।